আসসালামু আলাইকুম। যাদের বাজেট ১৪০০ টাকার আশেপাশে তাদের জন্য ভালো পারফরম্যান্সের একটি রাউটার নিয়ে আজকে চলে আসলাম। সো আপনারা যারা ওয়াইফাই রাউটার খুঁজতেছেন কম দামের ভিতরে একটু ভালো মানের, তাদের জন্য আজকের এই রাউটারটি। আমি এই রাউটারটি বিগত ২ বছর যাবৎ ব্যবহার করতেছি, খুবই ভালো পারফরম্যান্স দিতেছে। আপনারা চাইলেই কিন্তু এই কোম্পানির রাউটারগুলোকে ইউজ করতে পারেন। খুবই ভালো মানের রাউটার, কম প্রাইসের ভিতরে আমার মনে হয় না যে এর থেকে আর কোনো ভালো রাউটার আছে। সো চলুন আমরা এই রাউটারটি সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু বিষয় জানিয়ে দেই। সো আপনারা আমার হাতে যে ওয়াইফাই রাউটারটি দেখতে পাচ্ছেন, এই ওয়াইফাই রাউটারটি হচ্ছে মূলত নেটিস ব্র্যান্ডের একটি ওয়াইফাই রাউটার। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই রাউটারটির মডেল হচ্ছে নেটিস wf2409e। এই রাউটারটিতে মূলত 3টি অ্যান্টিনা রয়েছে। আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই রাউটারটিতে 3টি অ্যান্টিনা রয়েছে। এই রাউটারটি খুবই ভালো পারফরমেন্স, আমি ব্যবহার করতেছি, বেশ ভালোই চলতেছে এখনও পর্যন্ত। আমার বাসায় কিন্তু এই ওয়াইফাই রাউটারটি আমি ইউজ করতেছি। এই রাউটারটির সাথে আপনারা কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের ভিতরে কোনো রকম প্রবলেম যদি আপনি ফেস করেন তাহলে আপনি এটিকে চেঞ্জ করে বা ওয়ারেন্টিতে পাঠাতে পারবেন। চলুন আমরা আমাদের এই ওয়াইফাই রাউটারটিকে আনবক্সিং করি। এই ওয়াইফাই রাউটারটিকে আনবক্সিং করার জন্য আমরা এখান থেকে একটি অপশন পেয়ে যাব। এখান থেকে জাস্ট এটা কীভাবে বের করব, বের করলে আমরা এখান থেকে দেখতে পাবো যে আমাদের ওয়াইফাই রাউটারটি এরকম একটা বক্সের ভিতরে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাই রাউটারটির বক্স কিন্তু খোলা হয়ে গেছে। এই ওয়াইফাই রাউটারটির সাথে আপনারা এই বক্সটাই কিন্তু পাবেন। এই ওয়াইফাই রাউটারটিতে আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন এপি রাউটার মোড এবং উইপস মোড, রিপিটার মোড এবং WP+WDS মোড এবং শুধু ডিএস মোডে ব্যবহার করতে পারবেন। ক্লায়েন্ট মোডে এটি ইউজ করতে পারবেন। এটি বেশ কিছু মোডে আপনি ব্যবহার করতে পারবেন এখান থেকে, আর সেই মোডগুলো তারা দিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত নেটিসের 300 Mbps ওয়াইফাই ওয়্যারলেস এন সিরিজের রাউটার। সো এই রাউটারটিতে মূলত 5 dBi অ্যান্টিনা রয়েছে। এই রাউটারটিতে আপনি ব্যবহার করতে পারবেন মাল্টিপল SSID, অর্থাৎ আপনারা যে ওয়াইফাই নাম দেখতে পান ওয়াইফাই রাউটার চালু করার সময় আপনি এটিতে অনেক সময় দেখা, যেমন এই রাউটারটা যদি আমরা এখন চালু করি তাহলে আমরা দেখতে পাবো যে একটা SSID কিন্তু দেখাচ্ছে। সো আমরা চাইলে কিন্তু মাল্টিপল SSID ব্যবহার করে আমরা আরও আমাদের এক্সট্রা নাম ব্যবহার করতে পারি। সো সেই ফিচার্সগুলো কিন্তু এটিতে রয়েছে, আর এটি বেশ কিছু ভার্সনই রয়েছে। সো এই রাউটারটি মূলত বর্তমানে 2টি ভার্সনে পাওয়া যায়। এই রাউটারটির আগের যে ওল্ড ভার্সন ছিল সেই ভার্সনটি ছিল ভার্সন 3। বর্তমানে আপডেটেড যে ভার্সনটি, এই ভার্সনটি হচ্ছে মূলত 4। সো এখান থেকে এখন আগের থেকে এই রাউটারটিকে আপডেট করা হয়েছে ভার্সন 4-এর মাধ্যমে। আচ্ছা, এই রাউটারটিকে আমরা যখনই প্যাকেট থেকে আনবক্সিং করব, এই রাউটারটির ভিতরে আমরা পেয়ে যাব এরকম আমাদের যে রাউটারটি রয়েছে, আমাদের যে মূল রাউটারটি, সেই রাউটারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই রাউটারটি। এরপর আমরা প্রথমে দেখি যে আমাদের এই রাউটারগুলোর সাথে আমরা কি পাচ্ছি। এই রাউটারটির সাথে আমরা পেয়ে যাব এরকম একটি ছোট কর্ড, যেটির মাধ্যমে আমরা চাইলে আমাদের অণু থেকে সরাসরি রাউটারে কানেক্ট করতে পারবো, অথবা চাইলে কিন্তু আমরা আমাদের যে রাউটার রয়েছে রাউটার থেকে পিসিতে কানেক্ট করতে পারবো এই শর্ট কেবলটির মাধ্যমে, যেটি আপনি এই রাউটারটির সাথেই পেয়ে যাবেন। আচ্ছা, সো এরপর আপনি এই রাউটারটির সাথে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল। এর ইউজার ম্যানুয়ালটি আপনি যদি পড়েন তাহলে আপনি খুব সহজে এই রাউটারটিকে সহজে নিজে সেট আপ করতে পারবেন। এখানে তারা বেশ কিছু বিষয় বলে দিয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে ইউজার ম্যানুয়ালটি, আর সচরাচর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা এই ইউজার ম্যানুয়ালটিও পেয়ে যাবেন। আর সেই সাথে আপনারা পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড। সো আপনারা এই ওয়ারেন্টি কার্ডটি রেখে দিবেন এগুলোকে যত্ন সহকারে, এবং কিভাবে আপনি এটিকে কনফিগারেশন করবেন, কিভাবে কি ব্যবহার করবেন, কোন অপশন কিভাবে কাজ করতে হবে, আর সকল বিষয়গুলো কিন্তু এই ইউজার ম্যানুয়ালে তারা লিখে দিয়েছে, এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে একদম স্ক্রিনশট দিয়ে তারা কিন্তু এগুলোকে দেখিয়ে দিয়েছে। আপনারা চাইলে এগুলোকে দেখে কিন্তু খুব সহজে এই রাউটারটিকে সেট আপ করতে পারবেন কিংবা কনফিগারেশন করতে পারবেন। আচ্ছা, সো এরপর আপনারা এই রাউটারটিকে পাওয়ার দেওয়ার জন্য পেয়ে যাবেন একটি অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটি আপনারা মূলত কত ভোল্টে পাবেন সেটা আপনাদেরকে বলি। এই রাউটারটি মূলত 9 ভোল্টে চলে। সো এখান থেকে আপনারা এই রাউটারটির সাথে 9 ভোল্টের একটি পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যেটির মাধ্যমে আপনি মূলত এটিতে পাওয়ার দিবেন। যাই হোক, এই হচ্ছে মূলত প্যাকেজ কন্টেন্ট। আপনারা এই রাউটারটিকে পারচেস করার পর এই বিষয়গুলো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সাথে। সো এখন আমরা দেখি রাউটারটি। সো আমরা রাউটারটিকে উপরে নিলে দেখতে পাবেন যে আপনার এখান থেকে একটা পলি করা রয়েছে, জাস্ট এটা থেকে বের করবেন, আর বের করলে আপনার যে মূল রাউটারটি রয়েছে রাউটারটি দেখতে পাবেন। আচ্ছা, এরপর আপনি এখান থেকে 3টা অ্যান্টিনা দেখতে পাচ্ছেন, একটা অ্যান্টিনা, এই একটা অ্যান্টিনা এবং এই একটা অ্যান্টিনা, এবং এই অ্যান্টিনাগুলো কিন্তু আপনি এভাবে চারিদিকে ঘোরাতে পারবেন এরকমভাবে। এরকম আপনি যদি চান এটাকে এভাবে ঘুরিয়ে রাখতে ঘোরাতে পারবেন, আর প্রত্যেকটা অ্যান্টিনা কিন্তু আপনি এভাবে ঘোরাতে পারবেন।
আচ্ছা, এখানে যে এন্টিনাগুলো ব্যবহার করা রয়েছে এই এন্টিনাগুলো মূলত 5 dBi, আর যে এন্টিনাগুলো 2.4 গিগাহার্টসের। আর এই রাউটারটি মূলত সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার, আর 2.4 গিগাহার্টস এটি থেকে আপনারা পেয়ে যাবেন। এই রাউটারটির রেঞ্জ কিন্তু খুবই ভালো। সো এই রাউটারটিতে সব থেকে কম প্রাইসের ভিতরে আপনার 1400 টাকার ভিতরে এই রাউটারটির পারফরমেন্স খুবই ভালো। সো আমি মূলত আমার বাসায় কিন্তু এই রাউটারটিকে ব্যবহার করি প্রায় 2 বছর যাবত, এখনও কিন্তু খুবই ভালো মানের চলতেছে, এখনও সেই রাউটারটির রেঞ্জ পারফরমেন্স খুবই ভালো। সো এই নেটিসের কম প্রাইসের ভিতরে নেটিসের রাউটারগুলোর পারফরমেন্স খুবই ভালো, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এই নেটিসের রাউটারগুলোকে ব্যবহার করতে পারেন। সো এই নেটিসের রাউটারটাও রয়েছে মূলত 4 ভার্সনের। সো নেটিসের 3 ভার্সন এবং 3 ভার্সনের থেকে 4 ভার্সনে বেশ কিছু রাউটারের প্রবলেম আমি দেখতে পেয়েছি, যে রাউটারগুলোতে অনেক সময় দেখা যায় আপনার রেঞ্জের একটু প্রবলেম হয়। সো আপনারা যদি ভার্সন 3 রাউটারটি পান তাহলে সেই রাউটারটিকে নিতে পারেন আর নিশ্চিন্তে। আর নেটিসের 4 ভার্সনের যে রাউটারগুলো, প্রত্যেকটা রাউটার খারাপ সেটা বলতেছি না, নেটিসের বেশ কিছু 4 ভার্সনের রাউটারে আমি দেখেছি যে রেঞ্জ খুবই কম, যেগুলো একদম কম রেঞ্জে। সো আপনারা যদি পারেন ভার্সন 3টা নেওয়ার চেষ্টা করবেন। 3 ভার্সনের রাউটারটির কিন্তু রেঞ্জ খুবই ভালো এবং পারফরমেন্সও খুবই ভালো। আচ্ছা, সো এই রাউটারটির সাথে আপনারা রাউটারটিকে কন্ট্রোল করার জন্য বা এখান থেকে আপনার ইন্টারনেট কানেকশন নেওয়ার জন্য সো আপনারা এখানে একটা ওয়ান পোর্ট পাবেন, যেটা আপনার মূল আইএসপি থেকে এখানে প্রবেশ করাতে পারবেন। এরপর আপনারা 4টা ল্যান পোর্ট পেয়ে যাবেন, যে পোর্টগুলোর মাধ্যমে আপনার বাসায় যদি কোনো পিসি থেকে থাকে তাহলে আপনারা পিসিতে কানেক্ট করতে পারবেন, 4টা পিসিতে একসাথে। এছাড়া চাইলে কিন্তু আপনারা রাউটার টু রাউটারের কনফিগারেশন করতে পারবেন। কীভাবে রাউটার টু রাউটার কনফিগারেশন করতে হয় এই প্রসেস নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। অনেক সময় দেখা যায় আপনার এই রুমে ওয়াইফাই রেঞ্জটা একটু কম, অন্য আরেকটা রুমে আপনাদেরকে ওয়াইফাই রেঞ্জটা দেওয়ার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আপনারা এই ল্যান্ডফোনগুলোকে ইউজ করে আপনাদের একটা রাউটার থেকে অন্য আরেকটা রাউটার ব্যবহার করতে পারেন, যেটাকে সাব রাউটার বলা হয়। অনেক সময় কিন্তু আপনারা যখন সাব রাউটার ইউজ করতে যান তখন কিন্তু আপনাদের আইএসপি ব্লক করে দেয়। সো সেজন্য কিন্তু অনেকেই আবার সাব রাউটার ইউজ করতে পারেন না। সো আপনাদের সাব রাউটার ইউজ করার জন্য বেশ কিছু প্রসেস রয়েছে, আপনি যদি না জানেন তাহলে যদি জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অথবা আমাদেরকে ইনবক্সে নক দিতে পারেন যে আপনি কিভাবে আপনার সাব রাউটার যদি ব্লক করে থাকে তাহলে সেটাকে কিভাবে আপনি নতুন করে আবার সেই লকটাকে খুলে আবার আপনি কিভাবে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন সাব রাউটার মেন রাউটার থেকে সাব রাউটারে। সো এই রাউটারটিতে আপনি পেয়ে যাবেন 2টি পোর্টস, একটি হচ্ছে WPS বাটনস বা পোর্টস, আপনি এরপরে পেয়ে যাবেন একটি ডিফল্ট পোর্টস, যেটির মাধ্যমে আপনার রাউটারে যদি কোনো রকম প্রবলেম আপনি ফেস করেন তাহলে খুব সহজেই এটিকে রিস্টার্ট দেওয়ার মাধ্যমে আপনি এখান থেকে রিসেট করে আপনার যেই কাজগুলো রয়েছে সকল কাজগুলোকে সলভ করতে পারবেন। আচ্ছা, সো এরপর আপনারা এখানে প্রত্যেকটা এখানে যে ল্যান্ড পোর্টগুলো রয়েছে প্রত্যেকটা পোর্টের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে ইন্ডিকেটর, যেমন এখান থেকে প্রথমে একটি পাওয়ার ইন্ডিকেটর রয়েছে, এরপর আপনার মোবাইলের সাথে এটা সিগন্যালটা কি পাচ্ছে কি না সেটার জন্য একটা ওয়াইফাই পোর্ট দেওয়া রয়েছে বা যেটাকে ওয়ান ল্যান্ড পোর্ট বলা হয়। এরপর আপনার একটি ওয়ান ইন্ডিকেটর পেয়ে যাবেন, তারপর ল্যান 1, ল্যান 2, ল্যান 3 এরকমভাবে বেশ কিছু এখানে ইন্ডিকেটর দিয়ে দিয়েছে তারা, এবং WPS ইন্ডিকেটরও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে মূলত এই রাউটারটির খুঁটিনাটি বেশ কিছু বিষয়। সো এই রাউটারটি সেট আপ করা খুবই ইজি, এবং আপনারা এই রাউটারটির যে পাসওয়ার্ড সেটি কিন্তু আপনারা এখানে এই ব্যাকসাইডের যে স্টিকারটি রয়েছে এটিতে পেয়ে যাবেন। সো সব মিলিয়ে খুবই ভালো পারফরমেন্সের এই রাউটারটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এই রাউটারটিকে ইউজ করতে পারেন 1400 টাকার আশেপাশে রাউটারের, এর থেকে ভালো রাউটার আমার মনে হয় না যে আর কোনো রাউটার আছে। সো আপনারা চাইলে কিন্তু এই রাউটারটিকে নিশ্চিন্তে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে মূলত আমাদের রাউটারের আজকের এই আনবক্সিং ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, এবং আমাদের আজকের এই ভিডিওটা আপনার যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এছাড়া আপনি যদি রাউটার সম্পর্কিত কোনো বিষয়ে আমাদের কাছ থেকে হেল্প পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে এই রাউটার সম্পর্কে, TP-Link, নেটিস আর অন্যান্য ব্র্যান্ডের রাউটার সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করা রয়েছে। আপনারা চাইলে আমাদের সেই ভিডিওগুলোকে দেখে নিতে পারেন।
সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, এবং সেই সাথে যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে রাখুন। এবং আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিবেন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।